আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আবারও এক নতুন ভিডিওতে তোমাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওর বিষয় হচ্ছে কীভাবে আপনি আপনার OBS এর ভিতরে মাইক্রোফোন অ্যাড করবেন। এই যে মাইক্রোফোনের লেয়ারটি, এটি যদি আপনি অ্যাড না করেন তাহলে কখনোই আপনি যখন ভয়েস দিবেন তো আপনার ডেস্কটপে বা ল্যাপটপে এই রেকর্ডিংয়ের সময় অথবা আপনি যখন লাইভে থাকবেন তো এই সমস্ত কাজ করতে গিয়ে এই মাইক্রোফোনের লাইনটি যদি আপনি সেটআপ না দেন তাহলে কাজ করবে না। তো অবশ্যই এটি সেটআপ করতে হবে। তো আপনি অবশ্যই, আমি জানি যে আপনি ভিডিওতে ক্লিক করেছেন শুধুমাত্র এই মাইক্রোফোন কীভাবে অ্যাড করবেন আপনার OBS-এ, তো সেটি দেখার জন্য। তো চলুন সেটি দেখে নিই। তো এটি অ্যাড করার জন্য আপনাদেরকে সরাসরি এই যে লেয়ারটি রয়েছে এখানে আপনি মাউসের রাইট বাটন ক্লিক করবেন এবং করার পর এই যে দেখতে পাচ্ছেন অ্যাডের এখানে মাউস আনার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন অডিও আউটপুট কম্পিউটার, ঠিক আছে। তো এটিতে ক্লিক করবেন। করার পর এই যে আপনি এখানে সার্চ করবেন মাইক্রো, এটি মুছে দিয়ে সার্চ করবেন MIC, ঠিক আছে। এটি লিখে এটি লিখে ওকেতে ক্লিক করে দেবেন। তো আমার এটি যেহেতু অলরেডি দেখতে পাচ্ছেন আমার এখানে দিস নেম অলরেডি ইউজ, তো তার জন্য আমার দিচ্ছে না। তো এটি আপনাদেরকে সরাসরি দিয়ে দেবে এটি যখন ইউজ করবেন। তো তখনই আপনি সরাসরি ওখানে ভিতরে গিয়ে ওটাতে ক্লিক করে দিবেন। তো আমি এটি এখন ডিলিট করে দিচ্ছি, আমার এই স্ক্রিনের সামনে যেটি রয়েছে তো এটা আমি রিমুভ করে দিচ্ছি। রিমুভ, তো রিমুভে ক্লিক করে দিলাম। আমার ভয়েসগুলোর ভিতরে যাবে না, তো তার জন্য ভিউজ রিমুভ করতে পারছি না, ঠিক আছে ফ্রেন্ডস। তো আপনি সরাসরি ওখানে ক্লিক করে ওখান থেকে আপনি এটি করে নেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করেন এবং কমেন্টের মধ্যে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। তো আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। সুতরাং ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।